নমস্কার, আপনারা দেখছেন লামডিং টাইমস। আমি লামডিং টাইমসে এই মুহূর্তে যে নিউজটা দিতে যাব সত্যি এটা চিন্তার কথা, কারণ লামডিংয়ে দেখা গেছে যে ইন্টারসিটি এক্সপ্রেস লিডু ডাউন ইন্টারসিটি এক্সপ্রেস 15604 ডাউন লিডু গুয়াহাটি যে ইন্টারসিটি এক্সপ্রেস আছে সেই এক্সপ্রেস ট্রেন থেকে লামডিং জিআরপি তথা আরপিএফের বিশেষ দলে অভিযান চালিয়ে 9mm পিস্তল সহ দুজনকে আটক করেছে। এই মুহূর্তে আমি উপস্থিত আছি লামডিং জিআরপি থানায়। আরও দেখা গেছে যে লামডিং জিআরপি থানায় লামডিং জিআরপি আর আরপিএফের বিশেষ দলে অভিযান চালিয়ে 9mm পিস্তল, 5টি সজীব গুলি সহ দুজনকে আটক করেছে। আমরা যেটা জানতে পেরেছি আটকাধীন দুজন হয়েছে, একজন মহিলা লিখুমালা, তিনি হচ্ছেন তুইংসাং নাগাল্যান্ডের, আরেকজন হয়েছে সুদীপ মালাকার হাওড়াঘাট কার্বিয়ালংয়ের। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে এরা যে সরবরাহ করেছিল সেটা একটি কালা ব্যাগের ভিতরে ফ্লিপকার্টের বক্স, অর্থাৎ কেউ দেখলে বলবে যে ফ্লিপকার্টের কোনো সামগ্রী, ফ্লিপকার্টের বক্সের ভিতরে 9mm বন্দুক, 5টি গুলি, সজীব গুলি সহ তারা সরবরাহ করার চেষ্টা করেছিল। তবে লামডিং জিআরপি তথা আরপিএফের বিশেষ দলের অভিযানে কিন্তু তাদেরকে ধরতে সক্ষম হয়েছে এবং বর্তমান তাদেরকে আটক করে রাখা হয়েছে লামডিং জিআরপি থানায়। আমি আবারও বলছি ব্রেকিং নিউজ। আর সবথেকে বড় ব্যাপার যে 9mm পিস্তল, 5টি সজীব গুলি সহ তাদেরকে ধরতে সক্ষম হয়েছে। এই দৃশ্য আমরা দেখাচ্ছি লামডিং জিআরপি থেকে। দুজন আটক হয়েছে, আটকাধীন দুজন লামডিং জিআরপি থানায় আছে। আর বর্তমান এই ঘটনা তদন্ত করছে লামডিং জিআরপি, অর্থাৎ লামডিং রেল আরক্ষী এই সমগ্র ঘটনা তদন্ত করছে। কিন্তু আচরিত কথাটা এটাই বলতে হবে যে ফ্লিপকার্টের বাক্স, আমি আবারও বলছি যে ফ্লিপকার্টের বক্সের ভিতরে সেই বন্দুকটি ছিল। তার মানে এখন যারা সরবরাহ করছে তারা কি নতুন টেকনিক ইউজ করছে নাকি? ফ্লিপকার্টের বাক্সর ভিতরে সেই বন্দুকটি ছিল, আর সেই বন্দুক নিয়ে কিন্তু তারা লিডু গুয়াহাটি যে ট্রেন, ইন্টারসিটি ট্রেন, সেই ইন্টারসিটি ট্রেনে কিন্তু তারা সরবরাহ করার চেষ্টা করার সময় কিন্তু ধরা পড়েছে। যাই হোক, আমরা চেষ্টা করেছি লামডিং টাইমসের দর্শকদেরকে এই নিউজটি দেওয়ার জন্য। আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন।